সৃষ্টি করলা সকল কিছু কুদরতি ইশারাতে, নবীর রওজাতে জানাই হাজার সালাম, দিদার দিও স্বপনে। আল্লাহ রাসূলের নামেতে শুরু করলাম রে। মা বাবাকে সালাম দিয়ে সালাম জানাই শ্রোতা সকলকে। মোশাররফ শেখ ছন্দে লিখছে চোখের পানি ঝরিবে, মায়ের রক্ততে ছেলে গোসল করলো আল্লাহ বুকটা যায় পেটে। আমি শিল্পী ইমরুল কায়েস সুরে যাই গেয়ে। ঝলক বড় লোকের ছেলে রাস্তা দিয়া যাচ্ছে হেঁটে রে, সাথে একটা লোক তার আছে বন্ধুর মতো কাজ করে। ঝলক বলে রে মনির 2 লাখ টাকা কালকে নিয়ে আসিবে, তুমি শহরেতে যাইবা কিছু জিনিস কিনতে। মনির বলে কিন্তু মায়ে বকা দিবে টাকা চাইলে, ছোট্ট থেকে আপনার কাজে আসি আমি যাই বলে। মায়ে আড়ালে কত কথা বলে তাহার চামচার সাথে রে, ঝলক বলে বাদ দাও ওই সব আমি শুনবো না রে। এবার আমি যাই গো বলে দেখুন তাহার সৎ মায়া হারে, দেখতে ভালো কিন্তু হায়রে বদের হাড্ডি আড়ালে। নামটি পারবিন রে বলে আমি মরছি জমি সবই ছেলের নামে, আমি কেমনে করে সবই নিব আমার নামে। সামসা তাহার কাউসার বলে কানের কাছে মুখটা নিয়া রে, পারবিন হেসে বলতে থাকে এই জন্য তোকে রাখছি, বোনের মেয়েকে আনবো বউ করিয়া তাকে নিয়ে দলেতে, ঝলকে পুতুল বানিয়ে আমি খেলবো রে। এবার দেখুন দুপুর হলে শামসু মিয়া বাড়ি এসে রে, দেখে মেয়ে নাই ঘরেতে বলতে থাকে নিজে নিজে, মেয়ের বয়স হইয়াছে
সারাক্ষণ ঘুরে রাস্তায় লোকে কি বলে, আমি বিয়ে দিব জলদি কইরা মেয়েকে। তাহার মেয়ে পায়েল হাটে, কোমর দুলে তালে তালে রে, রূপবতী রূপের রানী দেখলে পরাণ যায় ভরে। তাহারও রূপ দেখে পরি যেন হিংসায় যায় গো জ্বলে, আহারে আমি কেমনে করি রূপের বর্ণন শ্রোতারে। ঝলক যাচ্ছে হেঁটে হেঁটে, কথা বলে মনির হেসে রে, তখন ঝলক দেখে সামনে পায়েল আসছে এই দিকে। মনির দাঁড়িয়ে দেখতে থাকে পায়েল হেসে গেল চলে রে। মনির বলে ভাইজান ভাবি যাচ্ছে চলে রে। ঝলক বলে ওই মেয়েকে কেমন করে বউ বানাইব রে, প্রেমের প্রস্তাব দেয় ফিরিয়ে। মনির বলে হাত বের করে, ভাইজান তাকে রে বিয়ার প্রস্তাব পাঠান যদি পেতে চান তারে। ঝলক বলে ঠিকই বলছিস মনের কথা রে। চলে যায় মনে করে, পারবিন বসে হুকুম করে রে, চামচা তাহার কাছে বসে হাত দিতেছে টিপে টিপে। ঝলক আসে রে বলে পাশের গ্রামে যাব আমি বেড়াতে, বন্ধুর বিয়ে দাওয়াত দিতে টাকা দাও না রে। পারবিন বলে 2 দিন আগে 2 লাখ টাকা তুমি নিলে গো। ঝলক তখন রাগ করে রে, কাউসার সুপারিশ করে, টাকা দেয় তাহারে। ঝলক সঙ্গে নিল মনিরকে হায় রে চলে, পারবিন রাগে জলে করার তাই করব রে। শামসু মিয়া যাচ্ছে হেঁটে, দরকারি কাগজ যায় পরে। ঝলক দেখে পিছন থেকে কাগজ নিয়ে দেয় তারে। শামসু খুশি রে, তোমার মতো ভালো ছেলে নাই যে গ্রামে। শেষে ঝলক গেল সালাম তাকে দিয়া রে।
অপরদিকে বিছানাতে শুয়ে পায়েল ভাবতে থাকে গো, ঝলক আছে পিছে লেগে ভাব করতেছি তার সাথে। ছোট থেকেই রে ভালোবাসি বলবো শীঘ্রই তাকে যাইয়া রে, তখন বাহির থেকে বাবা ডাকে পায়েলকে। শামসু আছে বাহিরেতে, পায়েল আসে বাবার কাছে গো, শামসু সবই বলে তারে, পায়েল ভাবে মনেতে কালকেই বলবো রে, না হয় ভালো ছেলে যদি মিছায় করি রে, স্বপ্নের রাজা ঝলক আমার শুধুই জীবনে। দিন কেটে যায় এইভাবে, রাতে বিছানাতে শুইয়া গো, ঝলক বাবে কেমন করে পায়েলকে আপন করি। রাগি সেই মাইয়া রে কিছু বলে জ্বলে যায় গো, বলে লোকে রে, আল্লাহ দাও গো মিলাইয়া সেই মানুষটা রে। এর পরের দিন সকাল বেলা পারবিন আছে বাহিরেতে গো, ঝলক তখন বের হইতাছে ডেকে বলে ছেলের কাছে, বিয়ে করাইব আমার বোনের মেয়ে টুম্পা, সুন্দর মেয়ে রে। ঝলক বলে টুম্পায় অনেক গুলি প্রেম করে। পারবিন বুঝায় বিয়ার আগে সবাই একটু প্রেম করে গো, তখন মনির আসে সেথায় ঝলক থামায় মাকে হেসে নিয়ে মনিরকে চলে গেল কাউসার বলে মনিরের কারণে, না হলে কাজ হইতো পারবিন জলের আগেতে। অপরদিকে পায়েল বলে যাব বান্ধবীর বাড়িতে গো, শামসু বলে জলদি ফিরতে, পায়েল ধরে জড়িয়ে লক্ষ্মী বাবা রে, বলে পায়েল গেল চলে, শামসু বলে রে আমার মেয়ে সোনার টুকরা হীরামণি রে। রাস্তার পাশে ঝলক হায় রে, সামনের দিকে মুখটা করে গো, মনিরকে কয় দুঃখ করে
ভালোবাসি যে পায়েল রে। ঝলক বলতাছে পায়েল পিছন থেকে মনিরকে দেয় তাড়িয়ে। পায়েল সকল কথা শুনে ঝলক বুঝে না। হেসে হেসে ঝলক বলে পায়েল ছাড়া যাইব বহিরাগো। তখন পায়েল পিছন থেকে জড়িয়ে ধরে কান্দে রে। ঝলক মুখ ঘুরায় রে, অবাক হলো বুঝে পায়েল সবই শুনছে রে। ঝলক চোখের পানি মুছে নিল আদরে। পায়েল বলে ভুল হয়েছে, এত ভালোবাসো আমারে। ছোট থেকেও আমিও বাসি বলতে পারিনি মুখে। মনির যে দূর থেকে দেখে হাসে আল্লাহ, মিলন তাদের হইয়াছে। ঝলক শক্ত করে ধরছে পায়েল খুশি রে। দিন চলে যায় সুখে থেকে, ঝলক পায়েল প্রেমে পড়ে গো। ঝলক শোয় পায়েলের কোলে, রোমান্স করে দুইজনে। পায়েল বলে রে আর পারি না যাব তোমার ঘরে চইলা রে। ঝলক বলে আজকেই বলবো মায়ের কাছে। পারবিন বসে চিন্তা করে, সামসা যে কুট বুদ্ধি দেয় তারে। তখন ঝলক আসে চলে, সবই বলে মায়ের কাছে। কালকে যাবে রে, পারবিন চাইলো কিছু বলতে, চামচা মানা করে। ঝলক চলে গেল ঘরে বিয়ের কথা বলে। এর পরের দিন সকাল হলে শামসু বসে পান খাইতে রে। তখন পারবিন চামচা মিলে আসলো বিয়ার প্রস্তাব নিয়ে। সবই বলে রে শামসু হইল রাজি, ধনী ভালো জামাই রে। মেয়ে থাকবে সুখে দারুণ চোখে পানি রে। ভেতর থেকে পায়েল শুনে, তখন বাবা ডাকে যে তারে। পায়েল গেল সামনে চলে, পারবিন বুকে জড়িয়ে। বলে মা তোমাকে ছেলের বউ করছি, আমার কথায় চলিবে।
পায়েল রাজি হইল পারবিনি খুশি আহারে। বিকাল বেলা রাস্তার পাশে ঝলক আছে অপেক্ষাতে গো, বিয়ে তাদের ঠিক হয়েছে পায়েল বলছে ফোনেতে। পায়েল আসে রে লজ্জা লাগে তাহার ঝলক ধরে বুকেতে, বলে ইচ্ছে করছে আজি বাসর করি রে। দেখতে দেখতে দিন যায় চলে, বিয়া শাদী হইয়া গেল গো। শামসু মিয়া কানতে থাকে মেয়ে বিদায় দিয়া রে। তারা দুই জনে পায়ে সালাম করে বিদায় নিয়ে যাইতাছে। পায়েল স্বামীর সাথে চলছে শ্বশুর বাড়িতে। এরপর কয়দিন গেল চলে, সবাই থাকে অনেক সুখে রে। পারবিন একদিন বলে হেসে একটা দলিল নিয়ে হাতে, ও গো বৌমা এইখানে স্বাক্ষর নিবে ছেলের। পায়েল নিল কাগজ হাতে, পারভিন ভাবে নিশ্চয় কাজ হইবে এইবার রে।  দলিল পইরা পায়েল বোঝে শাশুড়ি নিবে তার নামে। রেগে পায়েল না করিল ঘরের ভিতর যায় চলে। পারবিন বুঝিল রে যাবে বেঁচে তাহা কিছু হায় হবে না রে। পারবিন ভাবে আঙ্গুল বেঁকা করিতেই হবে। দুই দিন পরে শামসু আসে, পায়েল গেল খুশি হইয়া রে। ঝলক সালাম দিল তারে, পারবিন থাকে দূরে সরে। শামসু জিগায়ে রে বিয়ান কেমন আছেন, পারবিন মুখটা ভেংসি দেয়। গেল ঘরে চলে ঝলক অবাক হইয়া যায়। আমি কিন্তু ম্যাচিং করে নিয়ে প্রাণী পায়েল জলদি কইরা এসে বাবার হাতটা ধইরা বলে গো, শাশুড়ি মা রাগ করেছে একটু পরেই ঠিক হবে। ঝলক যে আড়ালে নিয়ে বউকে বলে কেন এমন হইল রে। পায়েল বলে তুমি এসব নিয়ে ভেবো না রে।
আছে ঘরে বসে সামসা বলে তাহার কানে রে এত জমি জমা হায় রে পাইবা না তো জীবনে পারবিন রাগেতে তাহার কলার ধইরা চেপে বলে চুপ থাকতে পারবিন বলে আমার শয়তানি রূপ দেখবি রে রাত্রে দুজন শুয়ে আছে বকনিয়া বুকের উপরে পায়েল তখন কানে কানে বলে বাবা তুমি হবে ঝলক হয় খুশি রে ধরে বুকে বউকে তুমি আমার রানী রে আরো আদর করে খুশির খবর শুই না রে সকাল বেলা ঝলক গিয়ে মায়ের কাছে যাইয়া বলে গো ছেলের সামনে পারবিন হাসে কিন্তু মনে ভাবে রে সন্তান হইলে আমার সকল আশা মাটির সাথেই মিশবে রে এবার আমি চুপ থাকবো না খেলা খেলবো রে কিছুদিন গত হইলে পায়েলের পেট বড় হইল রে ঝলক বলে মায়ের কাছে যাব আমি শহরে খেয়াল মারাই করে বউয়ের কাছে বলে ঝলক গেল শহরে সাথে মনির আছে দুইজন বিদায় লইল রে খালি বাড়ি পাইয়া রে যুক্তি করে দুইজন মিলা গো কাউসার বলে আপনি চাইলে হত্যা করব তাদেরকে লাশ গুম করিব কেউ জানবে না মিথ্যে ঝলকে হায় বুঝাবেন রে পারবিন বলে তবে আজকে রাতেই হবে রে রাত্রে বিছানাতে শুয়ে পায়েল মিস করে স্বামীকে পেটের সন্তান লাথি মারে পায়েল হাসে কষ্টেতে বাচ্চায় আসিবে রে মামা বলে ডাকবে পরাণ যাবে হইরা রে এসব ভাবতে ভাবতে ঘুমাই গেল পায়েল রে রাত্রি যখন গভীর হয় রে পারবিন চামচাকে সাথে নিয়ে
বৌমার ঘরে আসে চলে কাউসার হাত পা ধরে চেপে বালিশ নিয়া রে পারভিন চেপে ধরে পায়েল ছটফট করে রে পায়েল মইরা গেল স্বপ্ন বুকে লইয়া রে পারভিন বলে দূরে নিয়ে মাটির নিচে দিবি বুইতারে ছেলে আসলে কেন্দে কেন্দে মিথ্যা বলবো বানিয়ে কাউসার কোলেতে লাশটা নিয়া গেল অন্ধকারে চলিয়া রে পারভিন ভাবে আপদ গেল আমার চইলা রে দুই দিন পরে ঝলক আসে বউকে ডাকে পায়েল ওই লাগো তখন পারবিন ভেতর থেকে চিৎকার করে বলে রে এসে ছেলে রে মিথ্যা বলে পায়েল কোথায় গেছে পালিয়ে তাকে পাইনা খুইজা ঝলক হইল অজ্ঞান রে বিকাল বেলা শামসুয়া আসে ঝলকের হাই হুশ আসিলে কান্না করে বউয়ের জন্য পারবিন কান্দে অভিনয়ে ঝলক বলে রে কোথায় গেল আমার বউটা আল্লাহ রে সবাই তারে সান্ত্বনা দেয় দেখুন শ্রোতা রে কয়দিন পরে দেখুন চেয়ে ঝলক মিয়া বদলে গেছে গো সিগারেট খায় বসে বসে অবস্থা খারাপ হইছে বউয়ের আশিক যে মনির কত বুঝায় কিন্তু ঝলক থামে না রে যত নেশায় আছে ঝলক করে সুখ পেতে হঠাৎ একদিন সন্ধ্যার পরে নেশা করে বাড়ি ফিরে গো তখন শোনে আড়াল থেকে কারণ নেশা কেটে গেছে মা বলে চামচারে পায়েল মরলো এবার ছেলের পালায় আজ রাতে বিষ মিশিয়ে খাবার দিব ছেলের খাইতে ঝলক সবই গেল বুঝে মাথা গেল নষ্ট হইয়া গো গাঁজা খাইল দূরে গিয়া চোখের পানি ঝরে রে সুরনিয়া রে
বাড়ি এসে আগে ওয়ারে সে হায় কাউসারকে পারবিন অবাক হঠাৎ কেন এমন করলি রে ঝলক বলে সবই শুইনা আসি মানামে তুমিও ডাইনি গো পারবিন করে কান্না কাটি ভিক্ষা দে প্রাণ পায়ে ধরি ঝলক দেয় হাসি রে কি করছিল আমার বউটাই রে আসামি বলে উল্টা পাল্টা ভাবে মারে দিছে ছুরি পারভিন যখন গেল মোহরে বালতি একটা নিয়ে আইল রে রক্ত উঠায় বালতিতে সে গোসলখানায় যায় চলে মায়েরও রক্তেতে গোসল করে দেখুন ছেলে লালে লাল হইছে রাতের বেলায় তাই তো সবটা যায় না বোঝারে জামিল সরকার ঝলক বলে ভিডিওটা দিলাম কইরা গো এমন কেউ করবেন না ভবে লোভে পড়লে ধ্বংস রে এবার যাইব হলে লাইক কমেন্ট শেয়ার করবেন শ্রোতা সকলে বিদায় লইয়া ইমরুল কায়েস এবার যায় চলে